তোমার বেবির বয়স যদি 0 to 6 মান্থের মধ্যে হয় তাহলে ব্রেস্ট ফিডিংয়ের থেকে ভালো হোম রেমিডিস আর কিছু হতেই পারে না। এমনকি 6 মাসের বেশি বয়সের বাচ্চাদের জন্য ব্রেস্ট ফিডিং খুব ভালো একটা রেমিডি। ব্রেস্ট মিল্ক বেবির দেহে অ্যান্টিবডির কাজ করে। এটা বেবির গলাকে আরাম দেয়, বেবিকে শান্ত করে এবং কোল্ড অ্যান্ড কাফের উপশম করে। যদি তোমার বেবির বয়স 1 বছরের বেশি হয় তাহলে বেবিকে বারে বারে গরম দুধ এবং ঈষদ উষ্ণ গরম জল দাও। এতে কি হবে না, বেবির দেহ হাইড্রেট থাকবে। আর বেবির যদি খুসখুসে কাশি হয় তাহলে বেবির গলা অনেকটা রিলিফ বোধ করবে। দুধের মধ্যে 1 চিমটে হলুদও ফেলে দিতে পারো, কারণ আমরা সবাই জানি হলুদ কিন্তু খুব ভালো অ্যান্টিব্যাকটেরিয়াল। কয়েক কোয়া রসুন এবং 1 চামচ জোয়ান দিয়ে সর্ষের তেল ভালো করে গরম করে নাও। এরপর তেলটা একটু ঠান্ডা হয়ে গেলে, মানে হাত দেওয়া যাবে এরকম ঠান্ডা হলে, সেই তেলটা বেবির বুকে, পিঠে, হাতের তেলোতে এবং পায়ের তেলোতে ভালো করে মালিশ করে দাও। মালিশ করার পর বেবিকে ভালো করে ড্রেস আপ করে দাও যাতে বেবির দেহ গরম থাকে। এই তেল মালিশ বেবির দেহকে অনেক আরাম দেয় এবং ঠান্ডা লাগা খুব তাড়াতাড়ি নিরাময় করে। সেলাইন ড্রপ বেবির বন্ধ নাক খুলতে খুব সাহায্য করে। তোমরা বাজার চলতি সেলাইন ড্রপও কিনে রাখতে পারো, তবে এমার্জেন্সির সময় কিন্তু সেলাইন ড্রপ ঘরেও তৈরি করা যায়। 8 চা চামচ ফোটানো জলের সাথে হাফ চা চামচ নুন মিশিয়ে সেলাইন ড্রপ তৈরি করে নাও, আর প্রয়োজন মতো ড্রপার দিয়ে বেবির নাকে দিয়ে দাও। ঠান্ডা লাগা নিরাময়ে জায়ফল বেবির জন্য খুবই উপকারী। জায়ফল পেস্ট বানিয়ে নাও, আর 1 চামচ ফোটানো জলে 1 পিঞ্চ জায়ফল পেস্ট মিশিয়ে বেবিকে প্রত্যেক দিন 2 বেলা খাইয়ে দাও। ঠান্ডা লাগা নিরাময় হবে চটজলদি। বেবির ঠান্ডা লাগা কমাতে বেবিকে কিন্তু হোমমেড সিরাপও খাওয়ানো যেতে পারে। তুলসীর রস, আদার রস আর মধু ভালো করে মিশিয়ে এয়ারটাইট কন্টেনারে রেখে দাও। প্রত্যেক দিন বেবিকে 3 বেলা করে খাওয়াও, বেবির ঠান্ডা লাগা কমে যাবে। তবে এই রেমেডিটা কিন্তু 1 বছরের কম বয়সী শিশুদের জন্য একদমই নয়। এই রেমেডিটা শুধুমাত্র 1 বছরের বেশি বয়সের বাচ্চারাই খেতে পারবে। কোল্ড অ্যান্ড কাফে বেবিকে স্টিম দেওয়া কিন্তু বেবির জন্য খুবই আরামদায়ক। এর জন্য তোমরা বাজার থেকেও স্টিমার কিনে আনতে পারো, বা ঘরে একটি পাত্রে জল ফুটিয়ে সেই ভাপও বেবিকে দিতে পারো। বেবিকে সবসময় ঘরে না রেখে কিছু সময়ের জন্য বাইরে খোলা হাওয়ায় নিয়ে যাও। এতে বেবি অনেক তাজা হবে এবং নিজেকে অনেক সুস্থ বোধ করবে। রাতে শোয়ানোর আগে বেবির বুকে, পিঠে এবং টনসিলের কাছে হোমমেড ভেপোরা বা ভিক্স ভালো করে মালিশ করে দাও। এরপর কিন্তু বেবিকে অবশ্যই জামা পরিয়ে দেবে। কি করে ঘরে ভেপোরাপ তৈরি করবে তার ভিডিও খুব শিগগিরই এই চ্যানেলে আসতে চলেছে। তার জন্য তোমাদের কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে। ঠান্ডা লাগলে বেবি এমনিতেই কিছু খেতে চায় না। এই সময় বেবির জন্য খিচুড়ি বা স্যুপ খুব উপকারী, আরামদায়ক এবং সহজপাচ্য। এছাড়াও বেবিকে তুমি এই সময় ভিটামিন সি জাতীয় ফল দিতে পারো, যেটা বেবির ইমিউনিটি পাওয়ারকে বুস্ট করবে।